হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবার ঈদ কেমন কাটতেছে? ঈদের দিন আপনাদের সামনে চলে আসলাম, কারণ ঈদ বলতে অনেক খুশির একটা ব্যাপার। আর খুশির দিনে আপনাদের সামনে যে জিনিসটা নিয়ে আসলাম, আমার তো ঈদ অনেক ভালো কাটতেছে, কিন্তু আমার পাখিগুলোর ঈদ কিরকম কাটতেছে, ঈদের দিন পাখিগুলোর সাথে আমার কিভাবে সময় কাটে, এগুলো নিয়ে আপনাদের সাথে আজকের ভিডিওতে আলোচনা করব এবং ঘুরে ঘুরে দেখাবো। জানি না আজকের ভিডিওতে আপনারা কি দেখতে পারবেন। আর আরেকটা কথা বলতে চাই যে আমার জীবনে সবচেয়ে বেস্ট ঈদ যাচ্ছে আজকের ঈদটা, স্পেশাল ঈদ। আর স্পেশাল ঈদ হওয়ার কারণ কি আপনারা হয়তো কিছুদিনের মধ্যে জানতে পারবেন। একটা স্পেশাল কারণে আমার এবারকার ঈদটা একটু একেবারে এক্সেপশনাল ভাবে স্পেশাল যাচ্ছে। আর তার পাশাপাশি যেটা বলতে চাই যে আপনাদেরকে নিয়ে এবারে প্রথম আমার ঈদ উদযাপন হচ্ছে, কারণ আমার চ্যানেল খোলার পরে বা আমার চ্যানেলটা পাবলিশড হওয়ার পরে এবারে প্রথম ঈদ। তো তাই আমি প্রথমত ফার্স্ট অ্যান্ড লাস্ট সব মিলে বলতে চাচ্ছি বার্ডস অফ ভিলেজ ফ্যামিলি মেম্বারদেরকে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবাইকে মন থেকে বলছি ঈদ মোবারক। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই ঈদের দিন আমার পাখিগুলো কে কি করতেছে, কোথার কি অবস্থা। মানে এক কথা আমি পুরো আমার এভিয়ারটা আপনাদেরকে ঈদের দিন ঘুরে ঘুরে দেখাবো, যেটা আমি করি। সাধারণত আমি সকালবেলা উঠে যে কাজটুকু করি সেটা হচ্ছে আমার 100 শুকের পায়রা মুক্ত করে দিয়ে আমার সকালটা শুরু হয়। তারপর যেটা করি সেটা হচ্ছে সবাইকে খাবার পানি সবকিছু দিয়ে আমি ঈদের নামাজ পড়তে যাই, যেটা হয় স্বাভাবিক। কারণ প্রথমে আর কি ওদেরকে খাবার পানি দিই। এখন যদি দেখা যাচ্ছে 8টা সাড়ে 8টার দিকে নামাজ থাকে, দেখা যাচ্ছে আমি 7টার দিকে কাজ শুরু করে দিই। তো ঈদের দিনটা আমার শুরু হয় এইভাবে। তারপরে এখন হচ্ছে দুপুর টাইম। এই দুপুর টাইম যে কাজটুকু করি ঈদের দিন ঘুরে ঘুরে বের হই, দেখাই, ঘুরে ঘুরে দেখি, আমি নিজে দেখি। আবার অনেক আত্মীয় স্বজন আসে যারা পাখি পছন্দ করে, তারা আসে বিয়ারে, তাদেরকে নিয়ে ঘুরে। তো আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো যে আমার ঈদের দিন আমার পাখিগুলো কেমন আছে। আসলে আমাদের ঈদ তো ফার্স্ট ক্লাস কাটতেছে, ওদের ঈদ কিরকম কাটতেছে। তো চলেন আমি প্রথমত নিয়ে যাই। আর আমি কোথায় বসে আছি সেটা তো জানেন। অনেকে আমাকে বলতেছে যে কবে আপনার রঙিন কবুতর আসবে, কবে রঙিন কবুতর আসবে। রঙিন কবুতর অলরেডি অর্ডার করছি, আসবে। আসলেই আপনাদেরকে রিলিজ করা দেখাবো, কোথায় কি অবস্থা সেটা দেখাবো। তো চলেন আমি নিয়ে যাই। আমার ঈদ তো ফার্স্ট ক্লাস কাটতেছে এক স্পেশাল কারণে। আমি আসলে এটা বলতে চাচ্ছি না, এটা সারপ্রাইজ হিসেবে জমা থাকলো আপনাদের জন্য। তার পাশাপাশি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমার পাখিগুলোর ঈদ কেমন কাটতেছে। চলেন। আর আশা করি আপনাদেরও অনেক ভালো ঈদ কাটতেছে, এবং আপনাদের যে পাখিগুলো ওদেরও আলহামদুলিল্লাহ ঈদের দিনটা একেবারে একটু আলাদা থাকে, কারণ খুশির জিনিস। তো আপনারা অনেকে ভাববেন যে এই সাকিল ভাই মানে পাগল হয়ে গেছে, যে আমাদের না হয় ঠিক আছে খুশি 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 কাজ করতেছে, কিন্তু পাখিগুলোরও কি সেম? হ্যাঁ ভাই, পাখিদেরও কিন্তু খুশি কাজ করে। এরা অবলা প্রাণী হলেও এদের কিন্তু ঈদ বলতে কিছু আছে। তো আমি আপনাদেরকে প্রথমে আমি নিয়ে যাব আমার রঙিন কলোনিতে। তো রঙিন কলোনিতে নিয়ে যাওয়ার চাবিটা নিলাম। আলহামদুলিল্লাহ ঈদের দিন আরেকটা জিনিস দেখলাম, গাছ লাগাবো খুব দ্রুত। মিষ্টি লেবু আবারও হতে শুরু করছে এবং আবার পাকতে শুরু করছে। আর আরেকটা মজার কথা, আমার এখানে যতজন এবিআরে ঘুরতে আসছে বা ভিজিট করতে আসছে, মোটামুটি আমার দেখা সবাইকে আমি কিন্তু মিষ্টি লেবু খাওয়ানোর চেষ্টা করছি। এবং তারা অবশ্যই, যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই বলবেন যে না, আমি শাকিল ভাইয়ের ওখানে গেছিলাম, আমরা মিষ্টি লেবু খাইছি। তো রঙিন কলোনিতে এসে আমি যে কাজটা করি ঈদের দিন, বা ঈদের দিন বলতে বা এমনি সময়, আমরা আসলে আজকে কোনো কিছু বাচ্চা টাচ্চা চেক করবো না। আজকে শুধু জাস্ট ওই রঙিন কলোনির কি অবস্থা এটা দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম করে ঢুকলাম। মাশাআল্লাহ, এই হচ্ছে আমার রঙিন কলোনি। এবং রঙিন কলোনিতে ঢুকে প্রথমত যে জিনিসগুলো দেখতে পাচ্ছি যে অনেক গোছানো হয়ে যে উঠতেছে। ঈদটাও ফার্স্ট ক্লাস ভাবে যাচ্ছে। আর ঈদের দিন আমি যে কাজটুকু করি, ঈদের দিন আমরা যেমন বলতে চাইলে যে ভালো ভালো খাবার দাবার খাই, আমিও ঈদের দিন চেষ্টা করি আমার পাখিগুলোকে একটু ভালো ভালো খাবার দাবার, অর্থাৎ আমার যে সফট ফুডটা দেই, এই সফট ফুডটা এদেরকে ঈদের দিন দেই, যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে ঈদের দিন আমি এদেরকে দেওয়ার চেষ্টা করি। তো রঙিন কলোনি তো মোটামুটি আলহামদুলিল্লাহ দেখেন প্রতিটা পাখি দেখেন কতটা সুন্দর যে গোছানো ভাবে আছে। এবং আলহামদুলিল্লাহ আমার রঙিন কলোনির কিন্তু লুকিংটাও জোস, সব মিলিয়ে জোস। তো চলেন রঙিন কলোনি থেকে এখন আমি যেটাতে যাব আপনাদেরকে, আমার লাভবার্ড যে 2 দিন আগে দেখলেন বাচ্চা সংগ্রহ করা, সেই লাভবার্ডের
আর অনেকে আমাকে কোশ্চেন করে যে সাইল ভাই আপনি যখন বের হন যান তো পাখিগুলো কি উড়ে যায় না? ওরাও তো আসলে বোঝে যে কোথায় গেলে বেশি ভালোবাসা পাবে, এরকম একটা জায়গা। মাশাল্লাহ আমার এখানে হচ্ছে কাঠগোলাপও ফুটে গেছে ঈদের দিন, এটাও খুব ভালো লাগতেছে। তো খুব মানে আমি এত একটা ব্যস্ততার কারণে এই যে দেখেন আমি টপ টপ সব রেডি, এখানে আবার ঘাস গাজানো শুরু করে দিছে, এই টপ গুলো রেডি করছি, কিন্তু ফুলের গাছ লাগাবো সেই অপশনটা পাচ্ছি না। লাগাবো, দ্রুত লাগাবো, ইচ্ছা আছে ছাদটা অনেক সুন্দরভাবে গোছানো করে করা। তো এই হচ্ছে আমার মেন এভিয়ারে ঢুকতেছি, আর এভিয়ারের সামনে একটা নতুন মোরগ অ্যাড হয়েছে, বার্ডস অফ ভিলেজের, জানি না এটা কেমন লাগতেছে। আর আমার যে শান্তির কবিতরগুলোকে দেখানোর আগে যে কাজটা করব আমি, আগে হচ্ছে আমার লাভবার্ডের কলোনিতে ঢুকি, যেখানকার কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম করে ঢুকলাম, ঢুকেই মাশাল্লাহ আমার ভাইরাল লাভবার্ডের কলোনিতে মনে হয় মোটামুটি আবারও ডিম থেকে বাচ্চা ফুটতে শুরু করছে। কালকে দেখলাম একটা ডিমের খোসা পড়ে আছে, এটা ভালো। ইয়েলো ফিশারের কলোনিতে মাশাল্লাহ এরাও খুব সুন্দরভাবে ঈদ উদযাপন করতেছে। দেখে মনে যাচ্ছে যে আমরা যেরকম সবাই একসাথে তালিকাভুক্ত একসাথে বসে বসে থাকি, ওরাও ওরকম বসে আড্ডা মারতেছে, গল্প করতেছে। তো আমার মনে হয়, আমি তো এইভাবে ফিল করি, অনেকে আমাকে পাগল ভাবতে পারে, যে আমরা যেরকম ঈদের দিন একটা ইমেজ কাজ করে, আমার মনে হয় অবলা প্রাণীগুলোর ঈদের মধ্যে ঈদে একটা সুন্দর ইমেজ কাজ করতেছে। অনেকে আমাকে 100% বলবে শাকিল ভাই পুরে পাগল হয়ে গেছে। হ্যাঁ ভাই, আমি পুরে পাগল হয়ে গেছি। পাখিগুলোর সাথে আমার এমন একটা সম্পর্ক, আমার কাছে মনে হয় যে তারাও মনে হয়তো বা সবকিছু বুঝতে পারে। তো ইয়েলো ফিশারের কলোনিটা তো দেখাইলাম, তারপর এখন যেটা কাজ করব আমি সেটা হচ্ছে যে আমার ভালোবাসার কবিতরগুলোকে এখন আমি হচ্ছে খাবার দিব। এদেরকে দিয়ে ঈদ উদযাপন শুরু হয়ে যাবে। এই যে খাবার নিলাম, কারণ আমি শুধু এদেরকে দেখে ঈদ মোবারক করতে যাচ্ছি না। আহ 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 মোটামুটি এরা চলে আসছে, যে কটা আছে এদেরকে দিলাম খাবার। দেখেন একটাবার দেখেন যে এদের কিভাবে খাচ্ছে যুদ্ধ করে করে। তো কবিতর আসলে আমার আরেকটা জিনিস কবিতরে খুব ভাল লাগে, যখন আমি হচ্ছে নামাজ পড়তে যাই, তো নামাজ পড়ার সেই সময় দেখি যে আমি যখন নামাজ পড়তেছি ঈদগাহ মাঠে, তখন পুরো ঝাঁক উঠতেছে উপরে, যে আমার কবিতরগুলো ঝাঁক উঠতেছে উপরের দিকে ঝাঁকটা উঠতেছে, এত ভালো লাগা কাজ করে সেই সময়। আর মনে হয় এগুলো সব তো আমার কবিতর, আমার উপরে উঠে উঠে এরাও নামাজ পড়তেছে, এরকম একটা ফিল হয়। নামাজ পড়তেছে বলতে আমার কাছে মনে হয় যে এরাও হচ্ছে ঈদটাকে সুন্দরভাবে উদযাপন করতেছে। তো মোটামুটি আপনাদেরকে আমার কবিতরের বাইকটা দেখাইলাম। এমন হচ্ছে আমার ঈদের দিন আমার যে জমিদার পাখি, এদের কি খবর? জমিদার পাখিদেরও মোটামুটি এদের দেখা যাচ্ছে, জমিদার পাখিগুলো মোটামুটি হচ্ছে ভালোই মোটামুটি আছে, মোটামুটি অবস্থায় ভালোই আছে। তারপরে রিও বাবু ঠিকঠাক আছে। তারপর হচ্ছে যে জিনিসটা, সেটা হচ্ছে ঈদের নতুন অতিথি আসছে। নতুন অতিথি বলতে মাশাল্লাহ এগুলো হচ্ছে যে লাভবার্ডের বাচ্চা, এই লাভবার্ডের বাচ্চাগুলো আসছে ঈদের মধ্যে। এবার আমার বেস্ট গিফট আমার মনে করি, এই যে এক ঝাঁক নামছে, আরো এক ঝাঁক নামবে ইনশাল্লাহ। তার পাশাপাশি যেগুলো হচ্ছে আমার আরেকটা, সেটা হচ্ছে এর মধ্যে আমার হচ্ছে ফিন্স পাখিগুলো কিছু নামছে দেখেন ঈদের মধ্যে। মানে আপনারা যদি বলেন ঈদের দিন কে কি উপহার পাইলো, তো আমার কাছে মনে হয় আল্লাহর তরফ থেকে এগুলো উপহার, যে ফিন্সের বাচ্চা, ঘুঘুর বাচ্চা। 2 দিন আগে দেখলেন বাজিকর যে বাচ্চাগুলো পাঠাই দিলাম, এগুলো
তার পাশাপাশি হচ্ছে এই যে দেখেন ককেটলের মাশাআল্লাহ আল্লাহ দিচ্ছে, এই যে বাচ্চা ফুটতে শুরু করছে। এই যে দেখেন কিউটের ডাব্বা, এটাও সুন্দর, কিন্তু খারাপ না, ভালোই। তো ঈদের দিন আলহামদুলিল্লাহ, মানুষ যদি বলে আপনার ঈদের দিনে কি দরকার, তো আমার মনে হয় যে ঈদের দিন আমার কোনো কিছুর দরকার নাই। ঈদের দিন মনে হয় যে ঈদের সাথে যদি আমি সময় কাটাইতে পারি, আমার মনে হয় বেস্ট সময় যাবে এই সময়টা। তারপর সবচেয়ে বেস্ট আমার এই যে দেখেন এর ভালোবাসাটা দেখেন। তো এর সাথে আমার সম্পর্কটা অন্যরকম, যে আর এ হচ্ছে আমার বেস্ট অফ বেস্ট পার্টনার, যেটা না বললেই নয়, যে আমার কাছে খুব ভালো লাগে। যে দেখেন যতক্ষণ থাকবো ও ততক্ষণ শীষ দিতেই থাকবে, এটাই ভালোবাসায়। আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এ কিন্তু আপনাদেরকে ঈদ মোবারক বলতেছে, ঠিক আছে? আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন কি বলতে চাচ্ছে। শান্তি, যতক্ষণ থাকবো ও আমাকে এভাবে বলতে থাকবে। তো চলেন আমি আসলে আপনাদেরকে এখন দেখি যে ককটেলের কলোনিতে নিয়ে যাওয়ার পরে কি পরিস্থিতি দাঁড়ায়। ককটেলের কলোনি তো আলহামদুলিল্লাহ এদের ঈদ ফার্স্ট ক্লাস ভাবে কাটতেছে আমার বিশ্বাস। দেখেন এরাও সবাই চুপচাপ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এরা কিন্তু ঈদের দিন না, আমি দিই কিন্তু ঈদের দিন একটু স্পেশাল ভাবে দিই। দেখা যাচ্ছে এমনি দিনে যে খাবার দেই, ঈদের দিনটা একটু বেশি বেশি খাবার দেওয়ার চেষ্টা করি। আমরা যদি ভালো মন্দ খাবার খাই, তা পাখিগুলো কেন খাবে না? তো মোটামুটি এই যে দেখেন ককটেল কলোনি তো মাশাআল্লাহ সব পাখিগুলো অনেক সুন্দর ভাবে তালিকাভুক্ত ভাবে আছে। এটাও কিন্তু খুব ভালো লাগা কাজ করে। দেখেন এই যে দেখেন কতটা অ্যাক্টিভ এবং কতটা খুশি এরা, এদের মধ্যে একটা খুশি খুশি কাজ করতেছে। এটাই হচ্ছে ঈদের দিনে আমার ককটেলের কলোনি বলেন বা এবিআর বলেন, আমি কিন্তু এইভাবে ঘুরে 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 সবকিছু দেখি চেষ্টা করি। হ্যাঁ, আর ঈদের দিন আসলে আমি যেটা হচ্ছে সেটা হচ্ছে লাভবার্ডের কলোনিতে যাই। মাশাআল্লাহ, লাভবার্ডের কলোনিতে এসে মন ভরে গেল একটা কারণে, সেটা হচ্ছে যে জিনিসটা এত প্রচুর পরিমাণে বাতাস আসতেছে। যে দেখেন আপনারা আমার চুলগুলো উঠতেছে এদিক থেকে, যে এই পাশ থেকে বাতাস আসতেছে, খোলা বাতাস। একটু আজকের ওয়েদারটা কিন্তু ফার্স্ট ক্লাস। ঈদের দিন যে আল্লাহর এমন একটা রহমত হবে, কয়েকদিন যেরকম গরম গেল আজকে কিন্তু ওইরকম গরম নাই। আজকে আবহাওয়াটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। তো লাভবার্ড গুলো দেখেন ফার্স্ট ক্লাস ভাবে বসে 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 আছে, এদের মতন করে টাইম স্পেন্ড করতেছে। বলা যায় যে এরাও ঈদ সম্মেলন করতেছে, ঈদের দিন যেরকম মজা করে এরা ওই রকম করে মজা করতেছে। আর আপনাদেরকে ওই পাশ থেকে যেগুলো দেখালাম, এই যে এই বাচ্চাগুলো নামছে এবার লাভবার্ডের কলোনিতে, যেটা বলা চলে। আর ওই পাশের কলোনিতে আরো নামবে কিছু। আবার এই যে আজকে মনে করেন ঝাড়ু দিছি, দেখলাম এই যে ঝাড়ু দিয়ে আবার নেস্টিং শুরু করছে, এটা পজিটিভ দিক। অথবা এর থেকে আসে যে ঝাড়ু দিছিলাম আজকে, ঝাড়ু দিয়েছিলাম, ওরা আবারও নতুন করে মনে হয় তৃতীয়বারের মতন বাচ্চা করার জন্য নেস্টিং শুরু করে দিছে। এটা খুব ভালো দিক। যাই হোক, আমি জানি না আমার ঈদের দিনটা কিন্তু এইভাবেই কাটে। অনেকে যদি বলে যে তোমার ঈদের দিন কিভাবে কাটে, তো আমি বলবো যে আমার ঈদটা এইভাবে কাটে যে আমার ভালোবাসা পাখিগুলোর সাথে, আমার শান্তির জিনিসগুলোর সাথে আমি প্রতিটা ঈদ এইভাবে উদযাপন করি। কিন্তু এবারকার ঈদটা একটু স্পেশাল, সেটা হচ্ছে আমার একটা স্পেশাল কারণ আছে। তার পাশাপাশি হচ্ছে আপনারা আছেন, কারণ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ইউটিউবে প্রায় 16,000 সাবস্ক্রাইব হয়ে গেছে, 16,000 ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, ফেসবুকে প্রায় 12,000 হয়ে গেছে, ইনস্টাগ্রামে আছে। তো সব মিলে আমার মনে হলো আলহামদুলিল্লাহ এবারকার আমার ঈদটা সববারের ঈদের চেয়ে একেবারে স্পেশাল। জানি না আপনারা এতক্ষণ আমার সঙ্গে থেকে আপনাদের কতটুকু স্পেশাল মনে হলো, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে আপনাদেরও অনেক ভালো লাগছে। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। আর যাওয়ার আগে আবারও বলতেছি, ঈদ মোবারক। আপনাদের সবার ঈদ অনেক সুন্দরভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, ফ্যামিলি মেম্বার সবাইকে নিয়ে।